হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে নিয়ে এসেছি পার্ট 3 নো স্নেজিং চ্যালেঞ্জ। তো ফার্স্ট পার্টটা যে করেছিলাম ওটাতে তোমাদের অনেক রেসপন্স পেয়েছিলাম, সেকেন্ডটাতেও মোটামুটি পেয়েছিলাম। ফার্স্টটাতে একটু বেশি হাঁচি দিয়েছিলাম, সেখানে হলো 9টা দিয়েছিলাম, আর সেকেন্ডটাতে কম হয়ে গেছে। তো আজকে পার্ট 3 নিয়ে এসেছি। তো আজকে আমি আবার ট্রাই করব, কারণ আবার অনেকে রিকোয়েস্ট করেছো। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যেন আমি পার্ট 3-তে নস্যি ইউজ করি। এই যে আমি নস্যি রেডি করে ফেলেছি, বেশি নেইনি, অল্পই নিয়েছি। আমার কাছে আছে ডিব্বা। তো হলো যদি লাগে তো আমি নেব আর একটু। তো এখানে নস্যি আছে, রেডি আছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ। আর হচ্ছে এই যে কিছু কাগজও রেডি করে রেখেছি। তো নয়তো হলো রেডি করে করাটা খুব টাফ হয়ে যায়, তো আমি সেজন্য আগের থেকে রেডি করে রেখেছি আজকে। তো শুরু করা যাক। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিও। আর আমি চলো ট্রাই করি, জানি না কতটুকু পারবো। তো আমি চেষ্টা করব। আজকেও আমার সর্দি লাগা নেই। সর্দি লাগা থাকলে হচ্ছে বেশি হাঁচি হয়। আর নর্মাল আমার তো সর্দি লাগা নেই, তো এখন কতটুকু হবে জানি না, তবু চেষ্টা করি। আর যদি না হয় সেজন্য তো আমার আছে এই নস্যিটা। কোনোদিন আমি ট্রাই করিনি নস্যি দিয়ে, জানি না কেমন হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে একটু করে নেই, না হলে আমি নস্যিটা আবার নেব না, একটু লাগেই নেই, জানি না কি হবে ভগবান। ভয় লাগছে তো। ও মাই গড, আজকে আমি কোনো গামছাও আনিনি, একদম ভুলেও গেছিলাম। একটা হলো। দুটো। চারটে। আজকে গামছা ছাড়াই করব, কোনো কিছু নেব না, গামছা বা টাওয়েল। 6টা। 7টা। 7টা। আটটা।
বাবা, 9টা 9টা। হয়তো এখন এই পাশ দিয়ে ট্রেন যাবে, একটু সাউন্ড হবে, কিন্তু আমি ভিডিওটা পজ করব না। এই যে নস্যিটা একটু ইউজ করি। ওর পাশে 9টা হয়ে গেছে। নস্যি দিয়ে বেশ ভালোই হয়। মা গো মা, ভয় লাগে, কোনোদিনও তো করিনি না নস্যি দিয়ে। মা গো, মাই গড। মাই গড, নাকের ভিতর ঢুকে গেছে। ট্রেন যাচ্ছে, শোনা যাবে না হয়তো। আমি আরো ট্রাই করি। দশটা হয়ে গেছে। মাই গড, পাচ্ছি না। 11টা। কিছু লাগতো, কিন্তু আজকে ওটা ছাড়াই করব। হ্যাঁ, 11টা হয়ে গেছে না? তো আবার নস্যি ইউজ করবো। মা গো, ভয় লাগে আমার। বাবা, 12। খুবই কষ্ট নস্যি দিয়ে। এত কষ্ট করে ভিডিও বানাই। 12টা।
13টা হয়ে গেছে। ও মাই গড, 13টা। তার মধ্যে আর একটু লাগিয়ে নিই। আর হচ্ছে না মনে হয়। ও মা, খুব কষ্ট হয়েছে করতে। এই যে হাতের মধ্যে এটা টানা যায়, সম্ভব ব্যাপার, কোনোদিনও করিনি। ভয়ও লাগে খুব। ও মাই গড, মা। ও মাই গড, আর পারা যাচ্ছে না, হাঁচিটাও হচ্ছে না। চেষ্টা করছি এত। কটা যেন হয়েছে? 14টা না? 13টার নাকি 14টা হলো, ভুলেই গেলাম তো। তো আমি ভুলে গেলে কি হবে, ভিডিও তো করাই আছে, দেখা যাবে। হয়তো 13টা হয়েছে। তো বন্ধুরা, আমি আর পাচ্ছি না, খুব কষ্ট করে 13টা মনে হয় দিলাম, ভুলেই তো গেলাম আমি। যাই হোক, 13টা হয়েছে হয়তো, 13টা নাকি 14টা, যাই হোক, তো দেখাই যাবে পরে। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর অনেক কষ্ট করে কিন্তু আমি দিয়েছি নরসি দিয়ে, যারা নরসি দিয়ে করেছে তারা জানে যে কতটা কষ্ট হয়েছে। কোনোদিনও তো করিনি। তো আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমাকে নতুন যারা আছো প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্লিজ তোমরা অন করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওটা নোটিফিকেশন তোমাদের কাছেই সবার প্রথমে যায়। তো চলো, বাই, সবাই ভালো থেকো।